আইসা কি কি খাস তুই? হা করছে দিয়ে কি খা? হা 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 কর, হা কর দিয়ে কি চা? দেখাইতি না? ওই সেরি দেখাইতি না? দেখা তুই কি খাইতেছস? জাগা যা। কালকে রাইতে এমন বৃষ্টি হয়েছে, পুরা বৈশাখ মাসের বৃষ্টি হয়ে গেছে। ও না, গাছপালা সব ফালাই দিছে। আরেক লাউ গাছের খুঁড়ি সহ ফালাই দিছে। ভালো করে বাতাস হয়েছে। আরে বাবারে। মাটির নিচে গাইরে গেছে লাউ গাছের মাথা। থাক পরে সোজা হইবনি। ডেঙ্গা গাছ কিছু ফালাইয়া দিছে, বাঁকাইয়া লাইছে। ডেঙ্গা গাছ তো লাগানো দেখাই নাই, লাগাইছিলাম, কিছু বিছে ছিল ঘরে। গাছ কিছু বাঁকা হয়ে গেছে ইয়ের লেগে। কালকে রাতে ভারী বৃষ্টি হয়েছে, বলতে গেলে পুরা বৈশাখ মাসের বৃষ্টিটা কালকে রাতে হয়েছে। এই জন্য গাছপালার একটু অবস্থা খারাপ করে আসছে। আর টমেটো গাছ তো শেষের দিকে। টমেটো নাই কে তোলাম কি? রিনি তো আমার যায় পোস্টে যায় কমেন্টে চাইতেছে। কাঁচামরিচ শুকায় যাইতেছে, লাল হয়ে গেছে কতটি। কয়দিনে যে রোদ পায় মাটি একদম শুকনা আছেন। কাঁচামরিচ গাছ আদা মরা হয়ে গেছে। বাইগুন হয়েছে দেখা যায়, এই যে বাইগুন একটা ওয়া পাইকে গেছে, একেবারে হলুদ হয়ে গেছে বাবু। বৃষ্টিটা হয়েছে, মাটিটা বিচ্ছে, গাছ আবার একটু ভালো হইব। কয়দিনে দেখে মরুভূমি হয়ে গেছেন গিয়া, মাটি একেবারে শুকনা, এত শুকনা শুকনা সাদা হয়ে গেছে। আর কয়টা পেঁপে গাছ হয়েছে আদালা, পিচি আছে, বড় আছে, এগুলো আবার উড়ায় নিয়ে অন্য জায়গায় লাগাইতেও। আর ডেঙ্গা গাছও মাসাল্লাহ ভালো হয়েছে। পিচি পিচি গাছ, সিফার মধ্যে বেগুন গাছ আছে, না তো টমেটো গাছ আছে। বেগুন ওই যে বাত্তি হয়ে ফাইকে যাইতেছে। নাইসা, তুই যে বাড়িতে থাকস, তুই দেখা দেখা কি বাগুন তোলা হস না? হ্যাঁ, তুই খালি খাইতেছস কি? কম খা। একটা টমেটো গাছ হয়েছে আজালা, ওইটাও বেঁকে গেছে, ওটা ঠিক করলাম। এনো আব্বা কয় বেগুনের চারা লাগাইতাম, এনো তো লাল শাক লাগাইছিলাম, এখন কয় বেগুনের চারা লাগাইতাম। টমেটো গাছটা বেঁকে গেছে। অনাইসা কি খাস? অনাইসা ওই কি খাস তুই? দেখছে মগের ভিত্তি কি ওদা হানি? তোর আর কিছু খাওয়ায় না? আহারে। নতুন করে আবার সিম গাছ লাগাইছে আব্বাজান, উঠবো আস্তে আস্তে।